নোকিয়া ফোনের ব্যাটারি ইগো সমস্যাটা কিভাবে সমাধান করবেন? দেখতেই পাচ্ছেন আমার হাতের নোকিয়া ফোনটায় চার্জে দেওয়ার কিছুক্ষণ পরই ব্যাটারি ইগোর লেখাটা আসছে। এই সমস্যাটা হওয়ার অনেক কারণ আছে, তবে ব্যাটারির জন্যই সব থেকে বেশি হয়। যদিও ব্যাটারি চেঞ্জ করলেই এই সমস্যাটা সমাধান হয়ে যায়, তবে অনেক সময় ব্যাটারি চেঞ্জ করলেও এই সমস্যাটা সমাধান হয় না। এই জন্য যে কাজটা করতে পারেন, ফোনটা খুলে ব্যাটারি কানেক্টরের বিএসআই লাইন থেকে মাইনাস লাইনের একটা জাম্পার করে দিবেন। তবে অনেক সময় ছোট ছোট এই সমস্যাগুলোই খুব প্যারা দেয়, তখন এখানে একটা 10K রেজিস্টার লাগিয়ে দিলেই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমিও এই ফোনটায় বেশ কয়েকটা ভার্সনের ব্যাটারি লাগিয়ে দেখছি, তাও সমস্যাটার সমাধান হয়নি। শেষ পর্যন্ত একটা জাম্পার করার পরেই সমস্যাটার সমাধান হয়েছে।